বিলম্বিত, অনেক হলো দেরি, আজ তবু দীর্ঘ পথের অন্ত নাহি হেরি। তখন ছিল দক্ষিণ হাওয়া আধ ঘুমো আধ জাগা, তখন ছিল সর্ষে খেতে ফুলের আগুন লাগা, তখন আমি মালা গেঁথে পদ্ম পাতায় ঢেকে পথে বাহির হয়েছিলেম রুদ্ধ কুটির থেকে। অনেক হলো দেরি, আজ তবু দীর্ঘ পথের অন্ত নাহি হেরি। বসন্তের সে মালা আজকে তেমন গন্ধ দেবে নবীন সুধা ঢালা, আজকে বহে পূবে বাতাস মেঘে আকাশ জুড়ে, ধানের খেতে ঢেউ উঠেছে নব নবাঙ্কুরে, হাওয়ায় হাওয়ায় নাই করে হায় হালকাশে হিল্লোল, নাই বাগানে হাস্যে গানে পাগল গণ্ডগোল। অনেক হলো দেরি, আজ তবু দীর্ঘ পথের অন্ত নাহি হেরি। হলো কালের ভুল, পূবে হাওয়ায় ধরে দিলেম দক্ষিণ হাওয়ার ফুল, এখন এলো অন্য সুরে অন্য গানের পালা, এখন গাঁথো অন্য ফুলে অন্য ছাদের মালা। বাজছে মেঘের গুরু গুরু বাদল ঝরঝর, সজল বায়ে কদম্ব বন কাঁপছে থরথর। অনেক হলো দেরি, আজ তবু দীর্ঘ পথের অন্ত নাহি হেরি। শেষ বসন্ত। আজিকার দিন না ফুরাতে হবে মোর এ আশা পুরাতে, শুধু এবারের মতো বসন্তের ফুল যত যাব মোরা দুজনে কুড়াতে। তোমার কানন তলে ফাল্গুন আসিবে বারম্বার, তাহারই একটি শুধু মাগি আমি দুয়ারে তোমার। বেলা কবে গিয়াছে বৃথায় এতকাল ভুলেছিনু তাই, হঠাৎ তোমার চোখে দেখিয়াছি সন্ধ্যালোকে আমার সময় আর নাই। তাই আমি একে একে গণিতেছি কৃপণের সম, ব্যাকুল সংকোচ ভরে বসন্ত শেষের দিন মম। ভয় রাখিও না তুমি মনে, তোমার বিকচ ফুলবনে দেরি করিব না মিছে, ফিরে চাহিব না পিছে দিন শেষে বিদায়ের ক্ষণে। যাব না তোমার চোখে আঁখি জল পাবো আশা করি, রাখিবারে চিরদিন স্মৃতিরে করুণারসে ভরি। ফিরিয়া যেও না শোনো শোনো, সূর্য অস্ত যায়নি এখনো, সময় রয়েছে বাকি, সময়ের দিতে ফাঁকি, ভাবনা রেখো না মনে কোনো। পাতার আড়াল হতে বিকালের আলোটুকু এসে আরো কিছুক্ষণ ধরে ঝলুক তোমার কালো কেশে, হাসিও মধুর উচ্চ হাসে অকারণ নির্মম উল্লাসে, বন সরসীর তীরে ভীরু কাঠ বিড়ালিরে সহসা চকিত করো ত্রাসে। ভুলে যাওয়া কথাগুলি কানে কানে করায় স্মরণ, দিব না মন্থর করি ওই তব চঞ্চল চরণ। তারপরে যেও তুমি চলে, ঝরা পাতা দ্রুত পদে দলে, নিড়ে ফেরা পাখি যাবে অস্ফুট কাকলি রবে, দিনান্তেরে ক্ষুব্ধ করি তোলে। বেণুবন ছায়া ঘন সন্ধ্যায় তোমার ছবি দূরে, মিলাইবে গধূলির বাঁশরীর সর্বশেষ সুরে। রাত্রি যবে হবে অন্ধকার, বাতায়নে বসিও তোমার, সব ছেড়ে যাব প্রিয়ে সম্মুখের পথ দিয়ে, ফিরে দেখা হবে না তো আর। ফেলে দিও ভোরে গাঁথা ম্লান মল্লিকার মালাখানি, সেই হবে স্পর্শ তব, সেই হবে বিদায়ের বাণী। মরণ মিলন। অত চুপি চুপি কেন কথা কও ওগো মরণ, হে মোর মরণ, অতি ধীরে এসে কেন চেয়ে রও ওগো, এ কি প্রণয়েরই ধরন। যবে সন্ধ্যাবেলায় ফুলদল পড়ে ক্লান্ত বৃন্তে নমিয়া, যবে ফিরে আসে গোঠে গাভী দল সারা দিনমান মাঠে ভ্রমিয়া, তুমি পাশে আসি বস অচপল ওগো অতি মৃদু গতি চরণ। আমি বুঝি না যে কি যে কথা কও ওগো মরণ, হে মোর মরণ। হায় এমনি করে কি ওগো চোর, ওগো মরণ, হে মোর মরণ, চোখে বিছাইয়া দিবে ঘুমো ঘোর, करी हृदय तले अवतरण तुमी एमनी कि धीरे दिबे दोल मोर अवश बक्ष शनिते काने बाजाबे घुमेर कलरोल तब किंकिनी रणरणीते शेषे पसारिया तब हिमकोल मोरे स्वपने करिबे हरण आमी बुझी ना जे केन आसो जाओ ओगो मरण हे मोर मरण कह मिलनेर कि रीति ओगो मरण हे मोर मरण तार समारोह भार किछु नेई नेई कोनो मंगलाचरण तब पिंगल छवि महाजट से कि चूड़ा करी बाँधा हबे ना तब विजय उद्धत ध्वजपट से कि आगे पीछे केह बबे ना तब मशाल आलोके नदी तट आँखि मेलिबे ना रांगा बरण त्रासे केंपे उठिबे ना धरातल ओगो मरण हे मोर मरण जबे विवाहे चलिला बिलोचन ओगो मरण हे मोर मरण तार कत मत छिलो आयोजन छिलो कत शत उपकरण तार लटपट करे बागछाल तार वृष रही रही गरजे तार बेष्टन करी जटा जाल जत भुजंग दल तरजे तार बबम बबम बाजे गाल दोले गलाय कपालाभरण तार विषाने फुकारी उठे तान ओगो मरण हे मोर मरण शुनि शशानबासीर कलकल ओगो मरण हे मोर मरण सुखे गौरी राखी छल छल तार काँपिछे निचोला बरण तार बाम आँखि फुरे थर थर तार हिया दुरु दुरु दुलिछे तार पुलकित तनु जर जर तार मन आपनारे भुलिछे तार माता काँदे शिरे हानिकर ख्यापा बरेरे करिते बरण तार पिता मने माने परमाद ओगो मरण हे मोर मरण तुमी चूरी करे केन एसो चोर ओगो मरण हे मोर मरण शुधु नीरवे कखन निशी भोर शुधु अश्रु निझर झरन तुमी उत्सव करो सारा रात तब विजय शंख बजाए मोरे केड़े लओ तुमी धरि हाथ नव रक्त बसने सजाए तुमी कारे करिओ ना दृक्पात आमी निजे लब तब शरण यदि गौरवे मोरे लये जाओ ओगो मरण हे मोर मरण যদি কাজে থাকি আমি গৃহমাজ ওগো মরণ হে মোর মরণ তুমি ভেঙে দিও মোর সব কাজ করো সব লাজ অপহরণ যদি স্বপনে মিটায় সব স্বাদ আমি শুয়ে থাকি সুখ শয়নে যদি হৃদয়ে জড়ায় অবসাদ থাকি আধো জাগরুক নয়নে তবে শঙ্খে তোমার তুলনাদ করি প্রলয় আশ্বাস ভরণ আমি ছুটিয়া আসিব ওগো নাথ ওগো মরণ হে মোর মরণ आमी जागो जेथा तब तोरी बय ओगो मरण हे मोर मरण जेथा अकुल हईते वायु बय करी आधारेर अनुसरण जदि देखी घनघोर मेघोदय दूर ईशानेर कोणे आकाशे जदि विद्युत फणी ज्वालामय तार उद्दत फणा विकाशे आमी फिरिब ना करी मिछा भय आमी करिब नीरवे तरण सेई महाबरसार रांगा जल ओगो मरण हे मोर मरण तोमार अन्य जुगेर सखा ओगो तरुणी छिलो अनेक दिनेर पुरोनो बछरे एमनि एकखानि नतून काल दक्षिण हावाय दोलायित सेई कालेरই आमी मुछे आसा झापसा पद बेয়ে এসে পড়েছি বনগন্ধের সংকেতে তোমাদের এই আজকে দিনের নতুন কালে পারো যদি মেনে নিও আমায় সখা বলে আর কিছু নয় আমি গান জোগাতে পারি তোমাদের মিলন রাতে আমার সেই নিদ্রাহারা সুদূর রাতের গান তার সুরে পাবে দূরের নতুনকে তোমার লাগবে ভালো পাবে আপনাকেই আপনার সীমানার অতীত পারে সেদিনকার বসন্তের বাঁশিতে লেগেছিল যে প্রিয় বন্দনার তান আজ সঙ্গে এনেছি তাই সে নিও তোমার অর্ধ নিমিলিত চোখের পাতায় তোমার দীর্ঘ নিঃশ্বাসে আমার বিস্মৃত বেদনার আভাসটুকু ঝরা ফুলের মৃদু গন্ধের মতো রেখে দিয়ে যাব তোমার নববসন্তের হাওয়ায় সেদিনকার ব্যথা অকারণে বাজবে তোমার বুকে মনে বুঝবে সেদিন তুমি ছিলে না তবু ছিলে নিখিল যৌবনের রঙ্গভূমির নেপথ্যে যবনিকার ওপারে ওগো চিরন্তনী আজ আমার বাঁশি তোমাকে বলতে এলো যখন তুমি থাকবে না তখনও তুমি থাকবে আমার গানে ডাকতে এলেম আমার হারিয়ে যাওয়া পুরনোকে তার খুঁজে পাওয়া নতুন নামে। हे तरुणी আমাকে মেনে নিও তোমার সখা বলে, তোমার অন্য যুগের সখা। ছল তোমারে পাছে সহজে বুঝি, তাই কি এত লীলার ছল। বাহিরে যাবে হাসির ছটা, ভিতরে থাকে আঁখির জল। বুঝি গো আমি, বুঝি গো তব ছলনা, যে কথা তুমি বলিতে চাও সে কথা তুমি বলো না। তোমারে পাছে সহজে ধরি, কিছুরই তব কিনারা নাই। দশের দলে টানি গো পাছে, বিরূপ তুমি বিমুখ তাই। বুঝি গো আমি, বুঝি গো তব ছলনা, যে পথে তুমি চলিতে চাও সে পথে তুমি চলো না। সবার চেয়ে অধিক চাহ, তাই কি তুমি ফিরিয়া যাও। হেলার ভরে খেলার মতো ভিক্ষা ঝুলি ভাষায় দাও। বুঝেছি আমি, বুঝেছি তব ছলনা, সবার যাহে তৃপ্তি হলো, তোমার তাহে হলো না। এক গাঁয়ে আমরা দুজন একটি গাঁয়ে থাকি, সেই আমাদের একটিমাত্র সুখ। তাদের কাছে গায়ে যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে। যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নিই তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ে পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি, মাঝে শুধু একটি মাঠের ফাঁক। তাদের বনের অনেক মধুমাছি, মোদের বনে বাঁধে মধুর চাক। তাদের ঘাটে পূজার জবামালা, ভেসে আসে মোদের বাঁধা ঘাটে। তাদের পাড়ার কুসুম ফুলের ডালা, বেচতে আসে মোদের পাড়ার হাটে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানি গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। আমাদের এই গ্রামের গলি পরে আমের বলে ভরে আমের বন। তাদের খেতে যখন তিসি ধরে, মোদের খেতে তখন ফোটে শন। তাদের ছাদে যখন ওঠে তারা, আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে। তাদের বনে ঝরে শ্রাবণ ধারা, আমার বনে কদম ফুটে ওঠে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানি গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। কলিকা মুদিত আলোর কমল কলিকাটিরে রেখেছে সন্ধ্যা আধার পর্ণপুটে। উতরিবে যাবে নবপ্রভাতের তীরে, তরুণ কমল আপনি উঠিবে ফুটে। উদয়াচলের সে তীর্থপথে আমি চলেছি একলা সন্ধ্যার অনুগামী। দিনান্ত মোর দিগন্তে পড়ে লুটে, সেই প্রভাতের স্নিগ্ধ সুদূর গন্ধ আধার বাহিয়া রহিয়া রহিয়া আসে। আকাশে যে গান ঘুমাইছে নিস্পন্দ, তারাদ্বীপগুলি কাঁপিছে তাহারি শ্বাসে। অন্ধকারের বিপুল গভীর আশা, অন্ধকারের ধ্যান নিমগ্ন ভাষা, বাণী খুঁজে ফিরে আমার চিত্তাকাশে। জীবনের পথ দিনের প্রান্তে এসে নিশীথের পানে গহনে হয়েছে হারা। অঙ্গুলি তুলি তারাগুলি অনিমেষে, মাভৈ বলিয়া নীরবে দিতেছে সাড়া। ম্লান দিবসের শেষের কুসুম তুলে, একুল হইতে নবজীবনের কুলে চলেছি আমার যাত্রা করিতে সারা। হেমোর সন্ধ্যা, যাহা কিছু ছিল সাথে রাখিনু তোমার অঞ্চলতলে ঢাকি। আধারের সাথী তোমার করুণ হাতে, বাঁধিয়া দিলাম আমার হাতের রাখি। কত যে প্রাতের আশা ও রাতের গীতি, কত যে সুখের স্মৃতি ও দুঃখের প্রীতি, বিদায় বেলায় আজিও রহিল বাকি। যা কিছু পেয়েছি, যাহা কিছু গেল চুকে, চলিতে চলিতে পিছে যা রহিল পড়ে। যে মনি দুলিল, যে ব্যথা বিঁধিল বুকে, ছায়া হয়ে যাহা মিলায় দিগন্তরে, জীবনের ধন কিছুই যাবে না ফেলা, ধুলায় তাদের যত হোক অবহেলা। পূর্ণের পদপরশ তাদের পরে। শাহজাহান। একথা জানিতে তুমি ভারত ঈশ্বর শাহজাহান, কালস্রোতে ভেসে যায় জীবন যৌবন ধনমান, শুধু তব অন্তর বেদনা চিরন্তন হয়ে থাক। সম্রাটের ছিল এ সাধনা। রাজশক্তি বজ্র সুকঠিন, সন্ধ্যা রক্তরাগ সমতন্দ্রাতলে হয় হোক লীন, কেবল একটি দীর্ঘশ্বাস নিত্য উচ্ছ্বসিত হয়ে সকরুণ করুক আকাশ, এই তব মনে ছিল আশ। হীরা মুক্তা মানিক্যের ঘটা যেন শূন্য দিগন্তের ইন্দ্রজাল ইন্দ্রধনুচ্ছটা, যায় যদি লুপ্ত হয়ে যাক, শুধু থাক এক বিন্দু নয়নের জল। কালের কপল তলে শুভ্র সমুজ্জ্বল এই তাজমহল। হায় ওরে মানব হৃদয়, বারবার কারো পানে ফিরে চাহিবার নাই যে সময়, নাই নাই। জীবনের খরস্রোতে ভাসিছে সদাই ভুবনের ঘাটে ঘাটে, এক হাটে লও বোঝা শূন্য করে দাও অন্য হাটে। দক্ষিণের মন্ত্র গুঞ্জরণে তব কুঞ্জবনে বসন্তের মাধবী মঞ্জরি যেইখানে দেয় ভরি মালঞ্চের চঞ্চল অঞ্চল। বিদায় গোধূলি আসে, ধুলায় ছড়ায় ছিন্ন দল। সময় যে নাই, আবার শিশির রাত্রে তাই নিকুঞ্জে ফুটায় তোল নবকুন্দরাজি, সাজাইতে হেমন্তের অশ্রু ভরা আনন্দের সাজি। হায় রে হৃদয়, তোমার সঞ্চয় দিনান্তে নিশান্তে শুধু পথপ্রান্তে ফেলে যেতে হয়, নাই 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 যে সময়। হে সম্রাট, তাই তব শঙ্কিত হৃদয় চেয়েছিল করিবারে সময়ের হৃদয় হরণ সৌন্দর্যে ভুলায়। কণ্ঠে তার কি মালা দুলায় করিলে বরণ, রূপহীন মরণেরে মৃত্যুহীন অপরূপ সাজে। রহে না যে বিলাপের অবকাশ বারো মাস, তাই তব অশান্ত ক্রন্দনে চির মৌন জাল দিয়ে বেঁধে দিলে কঠিন বন্ধনে। জ্যোৎস্না রাতে নিভৃত মন্দিরে প্রেয়সীরে যে নামে ডাকিতে ধীরে ধীরে, সেই কানে কানে ডাকা রেখে গেলে এইখানে অনন্তের কানে। প্রেমের করুণ কোমলতা ফুটিলতা সৌন্দর্যের পুষ্পপুঞ্জে প্রশান্ত পাষাণে। হে সম্রাট কবি, এই তব হৃদয়ের ছবি, এই তব নবমেঘদূত অপূর্ব অদ্ভুত ছন্দে গানে উঠিয়াছে অলক্ষের পানে। যেথা তব বিরোহিণী প্রিয়া রয়েছে মিশিয়া প্রভাতের অরুণ আভাসে, ক্লান্ত সন্ধ্যা দিগন্তের করুণ নিঃশ্বাসে, পূর্ণিমায় দেহহীন চামেলির লাবণ্য বিলাসে। ভাষার অতীত তীরে কাঙাল নয়ন যেথা দ্বার হতে আসে ফিরে ফিরে। তোমার সৌন্দর্য দূত যুগ যুগ ধরি এড়াইয়া কালের প্রহরী চলিয়াছে বাক্য হারাই বার্তা নিয়া, ভুলি নাই ভুলি নাই ভুলি নাই প্রিয়া। চলে গেছো তুমি আজ মহারাজ, রাজ্য তব স্বপ্ন সম গেছে ছুটে, সিংহাসন গেছে টুটে। তব সৈন্য দল যাদের চরণ ভরে ধরণী করিত টলমল, তাহাদের স্মৃতি আজ বায়ু ভরে উড়ে যায় দিল্লির পথের ধুলি পরে। বন্দিরা গাহেনা গান, যমুনা কল্লোল সাথে নহবত মিলায় না তান। তব পুরসুন্দরীর নূপুর নিকণ ভগ্ন প্রাসাদের কোণে মরে গিয়ে ঝিল্লিসনে কাঁদায় রে নিশার গগন। তবুও তোমার দূত অমলিন শ্রান্তি ক্লান্তিহীন, তুচ্ছ করি রাজ্য ভাঙা গড়া, তুচ্ছ করি জীবন মৃত্যুর ওঠা পড়া। যুগে যুগান্তরে কহিতেছে এক স্বরে চিরবিরহীর বাণী নিয়া, ভুলি নাই ভুলি নাই ভুলি নাই প্রিয়া। মিথ্যা কথা কি বলে যে ভোলো নাই, কি বলে রে খোলো নাই স্মৃতির পিঞ্জরদ্বার। অতীতের চির অস্ত অন্ধকার আজিও হৃদয় তব রেখেছে বাঁধিয়া, বিস্মৃতির মুক্তিপথ দিয়া আজিও সে হয়নি বাহির। সমাধি মন্দির এক ঠাঁই রহে চিরস্থির। ধরার ধুলায় থাকি, স্মরণের আবরণে মরণের যত্নে রাখে ঢাকি। জীবনের কে রাখিতে পারে? আকাশের প্রতি তারা ডাকিছে তাহারে। তার নিমন্ত্রণ লোকে লোকে, নব নব বুদ্ধা চলে আলোকে আলোকে। স্মরণের গ্রন্থি টুটে সে যে যায় ছুটে, বিশ্বপথে বন্ধনবিহীন। মহারাজ কোন মহারাজ্য কোনোদিন পারে নাই তোমারে ধরিতে। সমুদ্র স্তনিত পৃথ্বী হে বিরাট, তোমারে ভরিতে নাহি পারে। তাই এ ধরারে জীবন উৎসব শেষে দুই পায়ে ঠেলে মৃত পাত্রের মতো যাও ফেলে। তোমার কীর্তির চেয়ে তুমি যে মহৎ, তাই তব জীবনের রথ পশ্চাতে ফেলিয়া যায় কীর্তিরে তোমার বারম্বার। তাই চিহ্ন তব পড়ে আছে, তুমি হেথা নাই। যে প্রেম সম্মুখ পানে চলিতে চালাতে নাহি জানে, যে প্রেম পথের মধ্যে পেতেছিল নিজ সিংহাসন, তার বিলাসের সম্ভাষণ পথের ধুলার মতো জড়ায় ধরেছে তব পায়ে। দিয়েছ তা ধুলিরে ফিরায়। সেই তব পশ্চাতের পদধূলি পরে, তব চিত্ত হতে বায়ু ভরে। কখন সহসা উড়ে পড়েছিল বীজ জীবনের মাল্য হতে খসা। তুমি চলে গেছ দূরে, সেই বীজ অমর অঙ্কুরে উঠেছে অম্বর পানে। কহিছে গম্ভীর গানে, যত দূর চাই নাই নাই সে পথিক নাই। প্রিয়া তারে রাখিল না, রাজ্য তারে ছেড়ে দিল পথ। রুধিল না সমুদ্র পর্বত, আজি তার রথ চলিয়াছে রাত্রির আহ্বানে, নক্ষত্রের গানে, প্রভাতের সিংহদ্বার পানে। তাই স্মৃতি ভারে আমি পড়ে আছি, ভার মুক্ত সেখানে নাই। দায় মোচন। চিরকাল রবে মোর প্রেমের কাঙাল, এ কথা বলিতে চাও বলো। এই ক্ষণটুকু হোক সেই চিরকাল, তারপরে যদি তুমি ভোলো, মনে করাবো না আমি শপথ তোমার। আসা যাওয়া দুদিকেই খোলা রবে দ্বার। যাবার সময় হলে যেও সহজেই, আবার আসিতে হয় এসো। সংশয় যদি রয় তাহে ক্ষতি নেই, তবু ভালোবাসো যদি বেশো। বন্ধু তোমার পথ সম্মুখে জানি, পশ্চাতে আমি আছি বাঁধা। অশ্রু নয়নে বৃথা শিরে কর হানি, যাত্রায় নাহি দিব বাধা। আমি তব জীবনের লক্ষ্য তো নহি, ভুলিতে ভুলিতে যাবে হে চিরবিরোহী। তোমার যা দান তাহা রহিবে নবীন, আমার স্মৃতি রাখি জলে। আমার যা দান সেও যেন চিরদিন রবে তব বিস্মৃতি তলে। দূরে চলে যেতে যেতে দ্বিধা করি মনে, যদি কভু চেয়ে রাখো ফিরে। হয়তো দেখিবে আমি শূন্য নয়নে, নয়ন সিক্ত আঁখি নিরে। মার্জনা করো যদি, পাবো তবে বল। করুণা করিলে নাহি ঘোচে আঁখি জল। সত্য যা দিয়েছিলে থাক মোর তাই, দিবে লাজ তার বেশি দিলে। দুঃখ বাঁচাতে যদি কোনো মতে চাই, দুঃখের মূল্য না মিলে। দুর্বল ম্লান করে নিজ অধিকার বড়মাল্যের অপমানে। যে পারে সহজে নিতে যোগ্য সে তার, চেয়ে নিতে সে কভু না জানে। প্রেমেরে বাড়াতে গিয়ে মিশাব না ফাঁকি, সীমারে মানিয়া তার মর্যাদা রাখি। যা পেয়েছি সেই মোর অক্ষয় ধন, যা পাইনি বড় সেই নয়। চিত্ত ভরিয়া রবে ক্ষণিক মিলন, চিরবিচ্ছেদ করি জয়। ক্যামেলিয়া। নাম তার কমলা, দেখেছি তার খাতার উপরে লেখা। সে চলেছিল ট্রামে তার ভাইকে নিয়ে কলেজের রাস্তায়। আমি ছিলাম পিছনের বেঞ্চিতে। মুখের একপাশের নিটল রেখাটি দেখা যায়, আর ঘাড়ের উপর কোমল চুলগুলি খোঁপার নিচে। কোলে তার ছিল বই আর খাতা। যেখানে আমার নাম্বার সেখানে নামা হলো না। এখন থেকে সময়ের হিসাব করে বেরোই, সে হিসাব আমার কাজের সঙ্গে ঠিকটি মেলে না। প্রায় ঠিক মেলে ওদের বেরোবার সময়ের সঙ্গে প্রায়ই হয় দেখা। মনে মনে ভাবি আর কোনো সম্বন্ধ না থাক, ও তো আমার সহযাত্রিনী। নির্মল বুদ্ধির চেহারা ঝকঝক করছে যেন, সুকুমার কপাল থেকে চুল উপরে তোলা, উজ্জ্বল চোখের দৃষ্টি নিঃসংকোচ। মনে ভাবি একটা কোনো সংকট দেখা দেয় না কেন, উদ্ধার করে জন্মসার্থক করি। রাস্তার মধ্যে একটা কোনো উৎপাত, কোনো একজন গুন্ডার স্পর্ধা, এমন তো আজকাল ঘটেই থাকে। কিন্তু আমার ভাগ্যটা যেন ঘোলা জলের ডোবা, বড় রকমের ইতিহাস ধরে না তার মধ্যে। নিরীহ দিনগুলো ব্যাঙের মতো একঘেয়ে ডাকে, না সেখানে হাঙর কুমিরের নিমন্ত্রণ, না রাজহাঁসের। একদিন ছিল ঠেলাঠেলি ভিড়, কমলার পাশে বসেছে একজন আধা ইংরেজ। ইচ্ছে করছিল অকারণে টুপিটা উড়িয়ে দিই তার মাথা থেকে, ঘাড়ে ধরে তাকে রাস্তায় দিই নামিয়ে। কোনো ছুতো পায়নি, হাত নিষ্পিস করে। এমন সময় সে এক মোটা চুরুট ধরিয়ে টানতে করলে শুরু। কাছে এসে বললাম, ফেলো চুরুট। যেন পেলেই না শুনতে, ধোঁয়া ওড়াতে লাগলো বেশ ঘোরালো করে। মুখ থেকে টেনে ফেলে দিলেম চুরুট রাস্তায়। হাতে মুঠো পাকিয়ে একবার তাকালো কটমট করে, আর কিছু বললে না, এক লাফে নেমে গেল। বোধহয় আমাকে চেনে, আমার নাম আছে ফুটবল খেলায় বেশ একটু চওড়া গোছের নাম। লাল হয়ে উঠল মেয়েটির মুখ, বই খুলে মাথা নিচু করে ভান করলে পড়বার, হাত কাঁপতে লাগলো। কটাক্ষেও তাকালে না বীর পুরুষের দিকে। আপিসের বাবুরা বললে, বেশ করেছেন মশাই। একটু পরেই মেয়েটি নেমে পড়লো অজায়গায়, একটা ট্যাক্সি নিয়ে গেল চলে। পরদিন তাকে দেখলুম না, তারপর দিনও না। তৃতীয় দিনে দেখি একটা ঠেলা গাড়িতে চলেছে কলেজে। বুঝলুম ভুল করেছি গোয়ারের মতো। ও মেয়ে নিজের দায় নিজেই পারে নিতে, আমাকে কোনো দরকারই ছিল না। আবার বললুম মনে মনে, ভাগ্যটা ঘোলা জলের ডোবা। বীরত্বের স্মৃতি মনের মধ্যে কেবলই আজ আওয়াজ করছে ঠাট্টার মতো। ঠিক করলুম ভুল শোধরাতে হবে। খবর পেয়েছি গরমের ছুটিতে ওরা যায় দার্জিলিংয়ে। সেবার আমারও হাওয়া বদলাবার জরুরি দরকার। ওদের ছোট্ট বাসা, নাম দিয়েছে মতিয়া। রাস্তা থেকে একটু নেমে এক কোণে গাছের আড়ালে, সামনে বরফের পাহাড়। শোনা গেল আসবে না এবার। ফিরবো মনে করছি, এমন সময় আমার এক ভক্তের সঙ্গে দেখা। মোহনলাল, রোগা মানুষটি, লম্বা, চোখে চশমা, দুর্বল পাকযন্ত্র দার্জিলিংয়ের হাওয়ায় একটু উৎসাহ পায়। সে বললে, তনুকা আমার বোন কিছুতে ছাড়বে না তোমার সঙ্গে দেখা না করে। মেয়েটি ছায়ার মতো, দেহ যতটুকু না হলে নয় ততটুকু, যতটা পড়াশোনায় ঝোঁক আহারে ততটা নয়। ফুটবলের সর্দারের পরে তাই এত অদ্ভুত ভক্তি। মনে করলে আলাপ করতে এসেছি সে আমার দুর্লভ দয়া। হায় রে ভাগ্যের খেলা। যেদিন নেমে আসবো তার দুদিন আগে তনুকা বললে, একটা জিনিস দেব আপনাকে, যাতে মনে থাকবে আমাদের কথা। একটি ফুলের গাছ। এ এক উৎপাত, চুপ করে রইলেম। তনুকা বললে, দামি দুর্লভ গাছ, এদেশের মাটিতে অনেক যত্নে বাঁচে। জিজ্ঞেস করলেম, নামটা কি? সে বললে, ক্যামেলিয়া। চমক লাগলো, আর একটা নাম ঝলক দিয়ে উঠল মনের অন্ধকারে। হেসে বললেম, ক্যামেলিয়া। সহজে বুঝি এর মন মেলে না। তনুকা কি বুঝলে জানি নে, হঠাৎ লজ্জা পেলে, খুশিও হলো। চললেম টব শুদ্ধ গাছ নিয়ে। দেখা গেল পার্শ্ববর্তিনী হিসেবে সহযাত্রিনীটি সহজ নয়। একটা দোকামরা গাড়িতে টবটাকে লুকোলেম নাবার ঘরে। থাক এই ভ্রমণ বৃত্তান্ত, বাদ দেয়া যাক আরও মাস কয়েকের তুচ্ছতা। পুজোর ছুটিতে প্রহসনের জবনিকা উঠল সাঁওতাল পরগনায়। জায়গাটা ছোট, নাম বলতে চাইনি। বায়ু বদলের বায়ুগ্রস্ত দল এই জায়গার খবর জানে না। কমলার মামা ছিলেন রেলের ইঞ্জিনিয়ার। এইখানে বাসা বেঁধেছেন শালবনের ছায়ায়, কাঠবিড়ালিদের পাড়ায়। নীল পাহাড় দেখা যায় দিগন্তে, অদূরে জলধারা চলেছে বালির মধ্যে দিয়ে। পলাশ বনে তসরের গুটি ধরেছে, মহিষ চড়ছে হর্তুকি গাছের তলায়, উলঙ্গ সাঁওতালের ছেলে পিঠের উপরে। বাসা বাড়ি কোথাও নেই, তাই তাঁবু পাতলেম নদীর ধারে। সঙ্গী ছিল না কেউ, কেবল ছিল সেই ক্যামেলিয়া। কমলা এসেছে মাকে নিয়ে। রোদ ওঠবার আগে হিমে ছোঁয়া স্নিগ্ধ হাওয়ায় শালবাগানের ভিতর দিয়ে বেড়াতে যায় ছাতি হাতে। মেঠো ফুলগুলো পায়ে এসে মাথা কোটে, কিন্তু সে কি চেয়ে দেখে? অল্প জল নদী পায়ে হেঁটে পেরিয়ে যায় ওপারে, সেখানে শিশু গাছের তলায় বই পড়ে। আর আমাকে সে যে চিনেছে তা জানলেম আমাকে লক্ষ্য করে না বলি। একদিন দেখি নদীর ধারে বালির উপর ওদের চড়িভাতি। ইচ্ছে হলো গিয়ে বলি, আমাকে দরকার কি নেই কিছুতেই, আমি পারি জল তুলে আনতে নদী থেকে, পারি বন থেকে কাঠ আনতে কেটে, আর তাছাড়া কাছাকাছি জঙ্গলের মধ্যে একটা ভদ্রগোছের ভালুকও কি মেলে না। দেখলেন দলের মধ্যে একজন যুবক, শর্ট পরা, গায়ে রেশমের বিলেতি জামা, কমলার পাশে পা ছড়িয়ে হাওয়ানা চুরুট খাচ্ছে। আর কমলা অন্য মনে টুকরো টুকরো করছে শ্বেত জবার পাপড়ি, পাশে পড়ে আছে বিলিতি মাসিকপত্র। মুহূর্তে বুঝলেন এই সাঁওতাল পরগনার নির্জন কোণে আমি অসহ্য, অতিরিক্ত, ধরবে না কোথাও। তখনই চলে যেতেম, কিন্তু বাকি আছে একটি কাজ, আর দিন কয়েকই ক্যামেলিয়া ফুটবে, পাঠিয়ে দিয়ে তবে ছুটি। সমস্ত দিন বন্দুক ঘাড়ে শিকারে ফিরি বনে জঙ্গলে, সন্ধ্যার আগে ফিরে এসে টবে দিই জল, আর দেখি কুঁড়ি এগুলো কতদূর। সময় হয়েছে আজ। যে আনে আমার রান্নার কাঠ, ডেকেছি সেই সাঁওতাল মেয়েটিকে, তার হাত দিয়ে পাঠাবো শালপাতার পাত্রে। তাঁবুর মধ্যে বসে তখন পড়ছি ডিটেকটিভ গল্প। বাইরে থেকে মিষ্টি সুরে আওয়াজ এলো, বাবু দেখেছিস কেন? বেরিয়ে এসে দেখি ক্যামেলিয়া সাঁওতাল মেয়ের কানে, কালো গালের উপর আলো করেছে। সে আবার জিজ্ঞেস করলে, দেখেছিস কেন? আমি বললেম এই জন্যই। তারপরে ফিরে এলাম কলকাতায়।